কি অদ্ভুত পুতুল, এত সুন্দর দেখতে। তুই কে রে? তোর চোখে এত দুঃখ কেন? তুবা মা, তুবা, গিন্নি, জেবা, কোথায় তোরা সব? বাবা এসেছো? ও মা, এ তো অনেক সুন্দর পুতুল। নিবি নাকি পুতুলটা মা? তোর পছন্দ হয়েছে? হ্যাঁ, এই পুতুলটা আমার খুব পছন্দ হয়েছে। পুতুলটার চোখে দেখো, কেমন কান্না লুকিয়ে আছে। মনে হচ্ছে যেন কাঁদতে চেয়েও কাঁদতে পারছি না। তোর মা কই তুবা, জেবা? জানি না বাবা, বিকেলের পরে মাকে আর দেখিনি। আমি তো সেই কখন থেকে খুঁজছি, কিন্তু মাকে কোথাও পাচ্ছি না। না, তোর মাকে নিয়ে আর পারি না। সারাদিন পরিশ্রম করে এসে কোনোদিন একটু সময় মতো বাড়িতে পাবো না। সন্ধ্যা গড়িয়ে রাত, রাত গড়িয়ে পরের দিন সকাল। সবুজ তুবা রিনাকে অনেক জায়গায় খুঁজলো, কিন্তু কোথাও পেল না। কাঁদিস না বোন, মা ঠিক ফিরে আসবে। তোকে তো আমি অযত্ন করি না। তুই কটা দিন চুপ করে থাক, আমাদের মা ঠিক ফিরে আসবে। আমার মন বলে ওর পাপের শাস্তি ও পেয়েছে। যে কোনো জিনিস বেশি বাড়লে সেটা ভেঙে পড়ে। ছি বাবা, এমন করে বলো না। সে তো আমার মা ছিল। আমি মায়ের ব্যবহারে কখনো কিছু মনে করিনি। মা আমাকে অপছন্দ করতে পারতো, কিন্তু আমি তো মাকে মাই ভাবতাম। জন্মের পর থেকে তো আমি মাকেই দেখে আসছি। সে আমাকে এতটা বড় করেছে, তার কাছে বরং আমি অনেক ঋণী। তোর মতো যদি সেও বুঝতো, তবে আজ আর এই দিন দেখতে হতো না। তোরা চিন্তা করিস না, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা কর, সে যেখানেই থাকে যেন ভালো থাকে। আমি তোদের মা, তোরা কি আমার কথা শুনতে পাচ্ছিস না? তুপা, তুপা মা, এই দেখ আমি। আমার কথা তোরা কি কেউ শুনতে পাচ্ছিস না? এভাবেই দিন পার হতে লাগলো। তুবা পুতুলটির খুব যত্ন করত, তার সাথে মনের সব দুঃখের কথা বলতো, বুকে জড়িয়ে রাখতো। সেই পুতুলকে সাজিয়ে গুছিয়ে রাখতো। দিনে দিনে সেই পুতুলটি তার জীবনের সাথী হয়ে উঠল। তোকে পেয়ে যেন আমি আমার নিজের মাকে পেয়েছি পুতুল। আমার মা যদি থাকতো, তবে আমাকে কত যত্ন করতো, ভালোবাসতো। তোকে বুকে নিলে আমি মায়ের মতো শান্তি পাই। বোন, আমার খুব খিদে পেয়েছে। আমি তো ভুলেই গিয়েছিলাম। চল বোন, আমি তোকে এখনই খেতে দিচ্ছি। তুমি খুব ভালো বোন। আমার যে মা নেই, তুমি আমাকে বুঝতেই দাও না। মায়ের থেকেও তুমি